আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের বানিয়ে দেখাবো পাকা আমের আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমরা এখানে অনেকগুলো পাকা আম নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আম, আমাদের গাছের পাকা আম। চলুন আমরা এগুলোকে এখন কেটে নিচ্ছি। এইভাবে আমরা আমগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ছোট ছোট করে আমগুলোকে কেটে নিয়েছি। এখন আমরা এগুলোকে জাল দিয়ে নেব। চলুন জাল দিতে চলে যাই। আমগুলোকে সুন্দর করে জাল করে নিয়েছি, দেখুন একদম ভালো করে এভাবে জাল করে নিয়েছি। এখন আমরা এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমরা ছেঁকে নিচ্ছি। এখন আমটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি। এভাবে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আমরা আবারও একটু দিয়ে দিচ্ছি এখানে, আবারও একইভাবে এটাকে ছেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা আমাদের সবগুলো আমকে এইভাবে ছেঁকে নেব। সবটুকু ছেঁকে নিয়েছি। এখন আমরা আবার কড়াইয়ের মধ্যে ছেঁকা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে আবার জাল করে নেব। এখন এগুলোকে সুন্দর করে জাল করে নেব। আর জালের আগে আমরা এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমাদের আমগুলো কিন্তু অনেক মিষ্টি, এর জন্য আমরা হালকা চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিয়েছি, এখন এটাকে মিশিয়ে দেব। এখন এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে 5 মিনিট এভাবে জাল করে নেব। দেখুন এইভাবে আমরা একদম পুরো ঘন করে নিয়েছি। জাল দিয়ে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটাকে আমরা জাল দিয়ে নিয়েছি, আর একদম ঘন হয়ে গেছে। এখন আমরা এটাকে 10 মিনিট এভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমরা একদম ঠান্ডা করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর। একটা সসপ্যান নিয়েছি, এখন এটার উপরে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমরা ভালো করে এইভাবে দেখুন মিশিয়ে দিয়েছি। আর দেখুন আমের গুলা একদম পুরো ঘন হয়ে একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এটাকে ঢেলে দিচ্ছি। দেখুন আমাদের এটা আমরা ঢেলে নিয়েছি। এখন এটাকে আমরা রোদ্রে শুকা দেব। আমরা এই আমসত্ত্বটাকে রোদ্রে শুকাতেই দিয়ে দিয়েছি। এখন আমরা এই আমসত্ত্বটাকে ভালো করে শুকিয়ে নেব। ফিরে আসছি শুকানোর পরে। 3 days later. ফিরে এলাম আমসত্ত্ব শুকানোর পরে। এই আমসত্ত্বটা শুকাতে আমাদের 3 দিন সময় লেগেছে। আমরা 3 দিনে আমসত্ত্বটাকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একদম অনেক মোটা হয়েছে দেখুন, আর খেতেও অনেক মজা হয়েছে। আর আপনারা বাসায় এইভাবে আমসত্ত্ব বানিয়ে খেতে পারেন। পাকা আমের আমসত্ত্ব একদম দেখতে কালারটা অনেক সুন্দর লাগে,
আর খেতেও অনেক মজা। এখন আমরা আমসত্ত্বটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন এটা এরকম পুর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইজ করে আমরা কেটে নিয়েছি। খেতেও অনেক মজা হয়েছে। এইভাবে ছোট ছোট করে পিস করে আমরা এটাকে বক্সে রেখে দেব। বক্সে রেখে আপনারা অনেক দিন এটাকে খেতে পারেন। আমরা সুন্দর করে সবগুলো আমসত্ত্বকে এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।